শোনা, তুমি চকলেট খেয়ে অনেক টাকা নষ্ট করেছো। যেমন দেখো দাদাভাই তোমার জন্য ঘরে মজার চকলেট বানিয়েছি, এটা আমার 30 বছরের অভিজ্ঞতা। খেয়ে দেখো তো কেমন হয়েছে। দাদা একদমই মজা না। কি বানিয়েছো? আমাকে টাকা দাও, আমি দোকানে যে মজা খাবো। নেই মজা খা। আমার নিজের পায়ে আমি কুড়াল মারলাম। বাজারে যখন কোনো নতুন আইটেম আসে সবার আগে আমি খেয়ে দেখি, অনেক মজা। মনে হচ্ছে বার্গার। প্যারি দিদি, ছুটকি, কেমন আছিস? কি খাবি? নে, নতুন আইসক্রিম এসেছে আমার দোকানে, খেয়ে দেখ তো কেমন হয়েছে। নে খেয়ে দেখ। ধন্যবাদ প্যারি দিদি। মনে তো হচ্ছে অনেক মজা। ধরো দিদি, তোমার টাকাটা নাও। ধন্যবাদ চুটকি। নে, আজকে তো মনে হচ্ছে তুই খুব খুশি। হ্যাঁ দিদি, আজকে আমি অনেক খুশি।